ঠান্ডাতে যেরকম ঠান্ডা আসে, গরমে যেরকম বর্ষা আসে, সেরকম ইনস্টাগ্রামে ট্রেন্ড আসে। কিছুদিন আগে ট্রেন্ড এসেছিলো, মনে আছে? যে জলের মধ্যে সবাই হলুদ গুলছিল। আরে এমন অবস্থা হয়েছিল, আমি দোকানে হলুদ পাচ্ছিলাম না। বাড়িতে 3-4 দিন বিনা হলুদে তরকারি রান্না করে খেয়েছি। বলেন কি? কিছু কিছু জ্যোতিষী আবার বলছিল যে জলের মধ্যে হলুদ গুললে নাকি নিজের বিপদ নিজেই ডেকে আনছে, এটা নাকি তন্ত্রবিদ্যা। তো এখন ওই ট্রেন্ডটা কমে গেছে, জানি না ওই জ্যোতিষীদের ভিডিও দেখে কমেছে না অটোমেটিকলি কমেছে, জানি না সেটা। এখন একটা নতুন ট্রেন্ড এসছে, ভালো চেহারাকে খারাপ বানিয়ে দেওয়ার ট্রেন্ড। কি বিশ্বাস হচ্ছে না? কি ভালো চেহারাকে খারাপ বানিয়ে দেওয়ার ট্রেন্ড বলছি? আরে কি একটা গান বলেছে, ডামিউগার না কি বলছে বুঝতে পারছি না। তো দেখো সেই ভিডিওগুলো। আমি উঙ্গর ¿Un qué? উঙ্গর আমি উঙ্গর ¿Un qué? আমি উঙ্গর শাড়ি পরে কত সুন্দর লাগছে, এবার ট্রেন্ড ফলো করে কিরকম সেজেছে দেখো। আমি উঙ্গর ¿Un qué? উঙ্গর ¿Un qué? ¿Un qué? আমাকে তো একে হলিউডের ওই রাক্ষসীগুলার মতন লাগছে। এটা নাকি ট্রেন্ড, বালের ট্রেন্ড।